মাত্র 7000 টাকা। 7000 টাকা জি 7000 টাকা। মুখে মুখে না বাস্তবে ভাই 10000 টাকা চাইতাম, সেখান থেকে ডিসকাউন্ট করে 7000 টাকা দিয়ে দিলাম। 500 লিটার সিঙ্গার ব্র্যান্ডের 220 লিটার ফ্রিজ, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। এটা দাম দিচ্ছি ভাই 23000। আপনি ভিডিও দেখে আসলে একবারে 5000 ডিসকাউন্ট করে 18000 টাকা। একটা ডায়ো কোম্পানি ডিপ ফ্রিজ 150 লিটার, এটা দাম দিব ভাই 16 না 15 না 14 না 13000 টাকা। 13000 এ। তারপরে ওয়ালটনের একটা ডিপ দেবো 205 লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। এটা আপনার আজীবন গ্যারান্টি, চেম্বার গ্যারান্টি। এবার ভিতরে আজীবন গ্যারান্টি মানে বুঝলাম না। মানে ভাই এটা আপনার চেম্বার আজীবন এটা লিক হবে না। দাম কেমন? এটা দাম দিচ্ছি ভাই 22000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে 4000 ডিসকাউন্ট করে 18000 টাকা। পাশে একটা দেখি। 1000 কমা দিলাম জান 17000। 17000 এ। জি তারপর ট্রান্সটেকের একটা 250 লিটারের ডিপ ফ্রিজ, 250 গ্যাস লিটার। কম্প্রেসর সব অরিজিনাল আছে, স্লাইডিং গ্লাস আছে। এটা দাম দিচ্ছি ভাই 25000 টাকা। ভিডিও দেখে আসলে আরো 5000 কমা দিয়ে 20000 টাকা রাখবো। ফাইনাল আরো 1000 কমা দিলাম 19000 টাকা। 19000 জি